হ্যালো বন্ধুরা, ওয়েলকাম টু মাই চ্যানেল মন অ্যান্ড মুনস ডায়েরি। আজকে আমার রেসিপি হলো হানি গার্লিক চিকেন। তো হানি গার্লিক চিকেন কী করে করতে হয় ফুল প্রসেসটা আমি দেখাবো, আমার সাথে থেকো। এখানে আমি ম্যারিনেশনের জন্য নিয়েছি রসুন, আদা 2 চামচ রসুন, 2 চামচ আদা, 1 চামচ। এটাকে ভালো করে মেখে এখন দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার পাউডার, আর দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার। এগুলোকে ভালো করে মাখিয়ে নিতে হবে চিকেন ইচ্ছা হলে বোনলেসও নিতে পারো, এটা বোনলেস দিয়ে করে, তো আমি বোনলেস নেইনি। আর দিয়ে দিচ্ছি নুন। এবার এটাকে ভালো করে মাখিয়ে 1-2 ঘন্টা রাখতে হবে ম্যারিনেশনের জন্য। 1-2 ঘন্টা ঢেকে রেখে দিতে হবে। আমার হয়ে গেছে মাখা, এটাকে এখন আমি ঢেকে রেখে দেব 2 ঘন্টার জন্য। তোমাদের কাছে যদি সময় না থাকে তো 1 ঘন্টা রাখলেও হবে। এখানে আমি দিয়ে দিয়েছি সাদা তিল আমি ড্রাই রোস্ট করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি 3 চামচ টমেটো কেচাপ, আর 1 চামচ নিয়েছি সয়া সস, আর নিচ্ছি 1 চামচ ভিনেগার, আর 4 চামচের মতো হানি। এগুলোকে এবার ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশানো হয়ে গেছে আমার। এখন আমি এখানে দিয়ে দেব 1 চামচের মতন ব্ল্যাক পেপার পাউডার। এটাকেও ভালো করে মিশিয়ে নিতে হবে। এটা যেহেতু হানি গার্লিক, ওর জন্য হানিটা দিয়ে করতে হবে, আর গার্লিকটাও বেশি লাগবে। এবার আমি কড়াইতে গেলাম, ফোড়নে দিচ্ছি আদা আর রসুন কুচি, আদা কুচি। রসুন কুচিটা একটু বেশিই লাগবে। আর আদা কুচি 1 ইঞ্চি মতন আদা কুচিয়ে দিলে হবে। এবার এটাকে ভালো করে ভাজা করে ভালো করে ফ্রাই করে নেব। হয়ে গেছে আমার ফ্রাই হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিয়েছি বড় কাটা পেঁয়াজ। একটা পেঁয়াজকে 4 ভাগে করে তারপরে সেগুলো খুলে দিতে হবে। আমি 3টা বড় পেঁয়াজ কেটে নিয়েছি। এবার এটাকে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি নুনটা একটু দিতে হবে, কারণ ওই ম্যারিনেশনের মাংসতেও অনেকগুলো নুন পড়েছে। আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি মির্চ পাউডার। এবার এটাকে ভালো করে মিশিয়ে নিলাম। এবার চিকেনগুলো দিয়ে দেব। চিকেনগুলো দিয়ে ভালো করে মেশাতে হবে মশলাটার সাথে। ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে এটাকে আমি 10 মিনিটের জন্য ঢেকে দেব বয়েল হওয়ার জন্য। 10 মিনিট হয়ে গেছে আমার। দেখো জল ছেড়ে দিয়েছে। এখানে আমি এক্সট্রা জল দেব না, আর এটাতেই সেদ্ধ হয়ে যাবে। আবার একটু নেড়ে চেড়ে আবার ঢেকে দেব। আমার প্রায় হয়েই গেছে বয়েল চিকেন, তবে আরেকটু হবে। এখন আমি এখানে এটাতে দিয়ে দিচ্ছি ওই টমেটো কেচাপ সয়া সসের মিশ্রণটা যে বানিয়েছিলাম মধু দিয়ে, ওইটা আমি দিয়ে দিলাম। ওইটা আবার এখন ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে আবার এটাকে ঢেকে রাখবো। আবার 10 মিনিটের জন্য ঢেকে রাখবো। আমার মেশানো হয়ে গেছে।
নতুন বন্ধুরা, আমার চ্যানেলটা, আমার রেসিপি যদি ভালো লাগে তবে তোমরা সাবস্ক্রাইব করো, লাইক করো, আর বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আমি ঢেকে দিয়েছি 10 মিনিট পরে দেখো আমার হয়েই গেছে। এটা আবার একটু নাড়াচাড়া করে আমার চিকেনটা হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে। এখানে আমি কয়েক টুকরা আলু দিয়ে দিয়েছি, তোমরা আলু দিও না, এটাতে আলু লাগে না, আলুটা না দিলেই ভালো। তো এখন আমি ওই যে তিলগুলো যে ভেজে রেখেছিলাম ওই তিলগুলো কিছুটা এখানে ছড়িয়ে দেব। তিল কিছুটা ছড়িয়ে দিলাম। এবার এটাকে ভালো করে মিশিয়ে আমি স্ট্যান্ডিং টাইমের জন্য ঢেকে রাখবো, 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো। আর কিছুটা রেখে দিয়েছি গার্নিশের জন্য। এবার এটাকে 2-3 মিনিটের জন্য ঢেকে রাখবো। আমার হয়ে গেছে, দেখো রেডি টু সার্ভ। এখন আমি একটু তিল নিয়ে এটার উপরে গার্নিশ করে দিচ্ছি। দেখতে দারুণ হয়েছে, খেতেও ভীষণ টেস্টি, একটু মিষ্টি মিষ্টি হয় এটা, কিন্তু ভীষণ টেস্টি। তোমরা একবার করে খেও, যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও, তবে নতুন নতুন রেসিপি তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তোমরা সবাই ভালো থেকো। পুরোনো বন্ধুদের আমার অসংখ্য ধন্যবাদ।